সো আমাদের সার্কিট রেডি, এখন হচ্ছে আমরা চেক করে দেখি যেটা কাজ করে কিনা। আমি হাতটা সরিয়ে দেখি। ওয়াও। তো আমরা যখনই হচ্ছে হাতটা সরিয়ে যখনই আমাদের এলডিআর এ লাইট পড়েছে তখনই কিন্তু হচ্ছে আমাদের সাউন্ড হচ্ছে বাজার বেজে গেছে এবং লাইটও জ্বলছে এবং লাইটের ইন্টেন্সিটি যদি হচ্ছে এবং আমরা হ্যাঁ এখন বেড়ে গেছে, তাহলে কিন্তু হচ্ছে ওর খুব দ্রুত হচ্ছে বাজার প্রেস করছে, মানে বাজার বাজছে, লাইট জ্বলছে নিচ্ছে। এবং আমি যদি হচ্ছে লাইটের ইন্টেন্সিটি কমিয়ে দেই এই যে এখন তাহলে কিন্তু হচ্ছে খুব আস্তে আস্তে হচ্ছে। আমি যদি হচ্ছে একদম অন্ধকার করে দেই তাহলে হচ্ছে আরো একদম তখন আমাদের ক্যাপাসিটর যেহেতু চার্জ আছে ওটা থাকা পর্যন্ত হচ্ছে একটু জ্বলবে নিবে, কিন্তু হচ্ছে মেইনলি যখন হচ্ছে লাইট পড়ছে ও কিন্তু হচ্ছে এটা ডেনসিটি বেড়ে যাচ্ছে এবং হচ্ছে এটা সাউন্ডও বাড়ছে। রাইট। সো আমরা যদি হচ্ছে আবার দেখি, সো আমরা যখন হচ্ছে হাত সরিয়ে নিচ্ছি এলডিআর এ লাইট পড়ার সাথে সাথে ও কিন্তু হচ্ছে জ্বলছে।